বান্ধন তো বান্ধন কষায় বান্ধন মাথা ওষুধ দিক দিয়া বিশাল লাগবো পারে নাই খাইছে না মাথা উঠে রে ভালো মারতেছে নাকি ভালো মাথার পাওয়া যাবে সোজা গা যা সামনে দেখ কি করে হারাই একদম পুরো মারু ভাই এই ভাই এটা তো আমরা জানি না যত বড় শক্তি আদি পূজা উড়ে রয়েছে